করবে। তারপর স্ম্যাশ করার পর আস্তে আস্তে গুঁড়ো হয়ে যাবে। তারপর যে গাজর ধোয়া হয়েছে, আলু কেটে একটু ভাজা ভাজা হওয়ার পর ডিমটা এইভাবে মিক্স করে নেবে। যাতে ভালো ভালোভাবে ভাজা হয়, আর আলুগুলো তেলের মধ্যে বয়েল হয়ে যায়, এইভাবে চেষ্টা করবে। তারপর আস্তে এটা ঢেলে নেবে কড়াইটাতে। কড়াইটা ঢালার পর আমাকে তোমাকে নাড়াচাড়া করতে হবে যাতে ম্যাগিটাও একটু স্ম্যাশ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায় ভালো করে। এটা এভাবে অনেকবার করে একটু ভালোভাবে মেশাতে হবে ম্যাগিটা। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো চাউমিনটা পুরো অলমোস্ট রেডি হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তারপর তো খাওয়া শুরু করারই বাকি আছে আর কি। একটু নুন দিয়ে দেবে, তাহলে কি হবে, একটু খেতে ভালো লাগবে। আস্তে করে এটা ভালোভাবে তুলতে হবে কড়াই থেকে, আর যাতে চাউমিনটা এভাবে প্রেজেন্টেশন করা হচ্ছে। বাস অল্প সময় বাকি এটা পেটে যাওয়ার জন্য, তো একটু অপেক্ষা করো, তারপরেই আমরা আস্তে আস্তে খাওয়ার দিকে। তো ফাইনালি বন্ধুরা রেডি হয়ে গেল। চাউমিনের উপর পেঁয়াজ দিয়েছি, আর অ্যাকচুয়ালি আমার সস খাওয়ার মন নেই না, তাহলে আজ আমি আর সস খাচ্ছি না। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট বাইট। মার্কেট থেকে অনেক ভালো আছে না, যা স্ট্রিট ফুড পাওয়া যায় না, ওদের থেকে অনেক ভালো আছে। সত্যি আজকে চাউমিনটা খেতে অনেক ভালো হয়েছে। তো আমি এটা জলদি শর্ট করে শেষ করে নিই, থাকো তোমরা আমার সাথে। তো বন্ধুরা একটু বাঙালিয়ানা দেখিয়ে দিই। বাঙালিয়ানা বলতে হাত দিয়ে শেষে খেতেই হবে, কিন্তু আমার চামচ আবার হচ্ছে না, ঠিক আছে। তাহলে আমি একটু হাত দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমার একদম দেখো প্লেটটা পুরো খতম, পুরো শেষ। তো আজকের ভিডিওতে এখানে অতটুকুই থাকলো। নেক্সট আরেকটা নতুন ইটিং চ্যালেঞ্জ নিয়ে আসবো। চলো, থ্যাংক ইউ।